নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে অনন্যা। শুরু করছে এই মুহূর্তে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অরিত্র মজুমদার। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অরিত্র মজুমদার ওরফে আলু, তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এসছেন কর্তৃপক্ষের ডাকাতে। তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন। 10 তারিখে তিনি কাশ্মীরে গিয়েছিলেন বলে তিনি ফেসবুকে পোস্ট করেছিলেন, কিন্তু 11 তারিখে বিশ্ববিদ্যালয়ের রেজিস্টারে তার সই রয়েছে এমনটাই জানা গেছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অরিত্র মজুমদার, ডিএসএফ নেতা অরিত্র মজুমদার, তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে উপস্থিত হয়েছেন। কর্তৃপক্ষ তাকে ডেকে পাঠিয়েছে এমনটাই জানা যাচ্ছে। তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এখন উপস্থিত রয়েছে অরিত্র মজুমদার ওরফে আলু। তিনি এই মুহূর্তে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এসছে অরিত্র মজুমদার। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অরিত্র মজুমদার ওরফে আলু। অরিত্রকে তলব করেছিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। যাদবপুর কাণ্ডে অরিত্র ওরফে আলুকে তলব বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। ফেসবুক পোস্ট করে তিনি জানিয়েছিলেন 10 তারিখে তিনি কাশ্মীরে গিয়েছিলেন। অন্যদিকে দেখা গিয়েছে 11 তারিখ বিশ্ববিদ্যালয় রেজিস্টার খাতায় অরিত্র মজুমদারের সই রয়েছে। অরিত্রকে তলব বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষে। যাদবপুর কাণ্ডে অরিত্র ওরফে আলুকে তলব করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তলব বিশ্ববিদ্যালয় অভ্যন্তরীণ কমিশন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অরিত্র মজুমদার, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। অরিত্রকে তলব করা হয়েছে বিশ্ববিদ্যালয় থেকে। অরিত্রকে তলব বিশ্ববিদ্যালয় অভ্যন্তরীণ কমিটির। জলমগ্ন আগ্রার বিস্তীর্ণ এলাকা, জলে ভাসছে গাড়ি, জনজীবন নাজেহাল অবস্থায় পড়েছে। নাজেহাল জনজীবন, আগ্রায় ভাসছে গাড়ি এমনটাই জানা যাচ্ছে। আগ্রায় ভাসছে গাড়ি, বৃষ্টির জেরে বিপর্যস্ত জনজীবন। বৃষ্টির জেরে আগ্রার মানুষদের বিপর্যস্ত জনজীবন, আমরা সেই খবর পাচ্ছি। আগ্রায় প্রবল বৃষ্টিতে ভাসছে গাড়ি, সেই ছবি দেখতে পাচ্ছেন। জলমগ্ন আগ্রার বিস্তীর্ণ এলাকা, অবিরাম বৃষ্টিতে জলমগ্ন প্রধান সড়ক, সেই জলেই ভাসছে গাড়ি। নাজেহাল জনজীবন, টানা বৃষ্টিতে নাজেহাল আগ্রায় বসবাসকারী মানুষদের জীবনযাত্রা। জলমগ্ন আগ্রার বিস্তীর্ণ এলাকা, জলে ভাসছে গাড়ি, অবিরাম বৃষ্টিতে জলমগ্ন প্রধান সড়ক। আগ্রায় জলে ভাসছে গাড়ি। এই মুহূর্তে এখন এই পর্যন্তই। দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন 7 দিন।